আসসালামু আলাইকুম। এসএস কুকিং হাউস ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিওর রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে পটল ভাজি করতে হয়। এখানে পটলগুলো ভাজি করার জন্য আমি প্রথমে কিন্তু অল্প পরিমাণে চিড়ে নিচ্ছি। চিরা পটল ভাজি করে নেওয়ার জন্য আমি আর যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আপনাদেরকে একটু বলে দিচ্ছি। এখানে আমি নিয়েছি চিরা পটল, তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা মশলা, হলুদ, লবণ, গরম মশলা এবং শুকনো মরিচের গুঁড়া। এখন সবগুলো ভালো করে মেখে নেব। একটি কথা কিন্তু না বললেই নয়, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার পরবর্তী কোনো ভিডিও আপনাদের ভালোও লাগতে পারে। সবগুলো উপকরণ আমি পটলের গায়ে ভালো করে মেখে নিয়েছি। এখন পটলগুলো ভাজি করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। গরম তেলের ভিতরে একে একে সব পটলগুলো আমি দিয়ে দিব। পটলগুলো দিয়ে দেওয়ার পর আমি হালকা করে একটু নেড়ে নিচ্ছি। 2 মিনিট পর আমি পটলগুলো উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পরই কিন্তু আমি পটলগুলো উল্টে দেব, যেন দুই পাশই ভালোভাবে ভাজি হয়ে যায়। পটলগুলো ভাজি করা হয়ে গেলে আমি অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। আপনারা যদি চান তাহলে এটি ভাতের সঙ্গে খেতে পারেন, আর যদি চান পটলগুলো রান্না করবেন সেক্ষেত্রে মাছ দিয়ে কিন্তু এই ভাজি পটলগুলো রান্নাও করতে পারেন। পটলগুলো ভাজি হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভাজি করা পটল যেভাবে রান্না করতে হবে। কড়াইয়ের ভিতরে আমি পানি দিয়ে দিয়েছি এবং পানির ভিতরে হলুদ লবণ দিয়ে দিয়েছি। পানি ফুটতে শুরু করেছে, এখন ফুটন্ত পানির ভিতরে আমি আগে থেকে ভাজি করে রাখা পটল দিয়ে দিয়েছি। পটল দেওয়ার পরে এর ভিতরে আমি মাছ দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পর আমি এর ভিতরে তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পর 5 মিনিট রেখে দিয়েছিলাম। এখন এটি রান্না করা হয়ে গেছে, আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। আমার আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।